এবার বিথি ও ফরহাদের রোমান্টিক গল্প দিয়ে শুরু হবে মান অভিমান নাটকের 1004তম পর্ব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মান অভিমানের 1004তম পর্বের আপডেট নিয়ে। 1004তম পর্বে নতুন কি ঘটনা ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। আলোর বিয়ে নিয়ে আলোচনা চলছে এই বাড়িতে এবং বাড়িতে একটি উৎসবমুখর পরিবেশ দেখা যাবে। তবে এখানে একটি কথা না বললেই নয় যে আগামী পর্বগুলিতে আমরা যে রোমান্টিক দৃশ্যগুলো দেখতে যাচ্ছি সেই রোমান্টিক দৃশ্যগুলো খুব বেশি দিন স্থায়ী হবে না, কেননা রানুর সামনে আসছে মহাবিপদ। আর সেই বিপদের আভাস সরকার পরিবারের প্রতিটি সদস্যই টের পাবে, যার ফলে কিনা সরকার পরিবার কিছুটা হলেও নড়ে চড়ে উঠবে। আর এই দৃশ্যগুলি আমরা দেখতে চলেছি আগামী পর্বে। সুপ্রিয় দর্শক, মান অভিমান নাটকটি সম্পূর্ণ পর্ব আপনারা দেখতে পারবেন আগামীকাল ঠিক সন্ধ্যা 7:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের তথ্য ও নাটকের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।